আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আজকে একটা ইন্দুস ফ্যান নতুন ফিটিং কিভাবে করা হয় সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভাই ও বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখুন আমি কিভাবে ফ্যানের ডাউন রডটা লাগাচ্ছি, তারপর ডাউন রডের যেই নাটটা লাগাতে হয় সেই নাটটা কিভাবে লাগাচ্ছি। ইন্দুস ফ্যানের মধ্যে ডাউন রডের যেই নাট হয় নাটটা আমরা লাগাই, আর অন্য অন্য ফ্যানের মধ্যে চোরা পিন হয়, চোরা পিন লাগাইতে হয় ভালো করে। তারপর একটা প্লাস্টিকের চুড়ি টাইট দেওয়ার মতো সিস্টেম থাকে ইন্দুসে, সেটা আপনারা ভালোভাবে টাইট করে নেবেন। এরপর আপনারা ফ্যানের যে লুপ তারটা উঠাতে হয় সেই লুপ তারটা উপর দিকে উঠাই বাইর করবেন। তারপর বাইর করে উপরে যতটুকু তার লাগবে সেই তারটা মেজারমেন্ট করে কেটে ফেলবেন। কাটার পর আপনারা যেখানে ক্যাপাসিটারের পাশে দুটা কানেক্টার আছে ইন্দুস ফ্যানের মধ্যে, ওই কানেক্টারটা দুইটা তার দুইটা কানেক্টারের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিবেন। লুজ যেন না থাকে, খেয়াল রাখবেন যেন লুজ না থাকে, সেটা ভালো করে লাগিয়ে টাইট করে দিবেন। এরপর আপনারা ফ্যানের উপর দিয়ে যে বাডিগুলা লাগাতে হয় ওই বাডিগুলা ঢুকাবেন। নিচেরটা ঢুকানোর পর ভালোভাবে নাট আছে, নাটটা টাইট করে দিবেন। সেই নাটটা ডাউন রডের সাথে ভালো করে মজবুত করে টাইট করবেন। তারপর আপনারা ফ্যান যে ঝুলাতে হবে সেই ঝুলানোর যেই ক্যালাম আছে ওই ক্যালামটা লাগিয়ে নেবেন। ক্যালামটা লাগানোর সময় ভালো করে দেখবেন টাইট হয়েছে কিনা, সেটা লক্ষ্য রাখবেন। দেখবেন ভালো করে নাটটা যেন লুজ না থাকে। চোরাপিন থাকলে ছোট চোরাপিনটা নাটের মধ্যে লাগিয়ে টাইট করে নেবেন। এরপর আমরা এখন ফ্যানের পাতাগুলা বাইর করব। বাইর করার পর আমরা ফ্যানের পাতাগুলা দেখে ফ্যানের ইন্দুস ফ্যানের মধ্যে যেই পাখার মধ্যে লাভ থাকে লাভগুলা খুলে ওখানে ভালো করে টাইট করে লাগিয়ে নেব। অনেক সময় লাভটার নাটের যে হোলটা বরাবর অ্যাকুরেট থাকে না, যেমন দেখেন এটার মধ্যে নাই। আমি নাটটা একটু যেই হোলে ঢুকবে সেই হোলটা একটু বেশ কম আছে, ওইটাকে আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি। হচ্ছে না, দেখুন আমি চেষ্টা করতেছি। তো ওটা অনেক সময় টেস্টার দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে একটু ক্লিয়ার করে নিতে হয়। আমি যতই পিটাপিটি করতেছি লাগতেছে না। তো এখন আমি ওইটা টেস্টার দিয়ে অথবা স্ক্রুড্রাইভার দিয়ে একটু ক্লিয়ার করে নিলাম। ক্লিয়ার করে তারপরে লাগিয়ে দিব। আপনারা দেখবেন বেশি চাপাচাপি করলে লাভটা ভেঙে যাবে, তো ওই দিকে লক্ষ্য রাখবেন যেন লাভটা না ভাঙে। তারপর আপনারা লাভটা ভালো করে ডানার মধ্যে নাটগুলা টাইট করে দিবেন। দেখবেন কোনো কারণে যেন লুজ না থাকে। লুজ থাকলে আপনার যখন ফ্যান চলবে তখন কিন্তু এই লাভগুলা আওয়াজ করবে।
মোটামুটি আমাদের লাভটা লাগানো শেষ। এখন আমরা ফ্যানের ডানাগুলা লাগিয়ে দিব। ফ্যানের ডানাগুলা লাগানোর সময় এটাও লক্ষ্য রাখবেন যে কিভাবে লুজ যেন না থাকে, কিভাবে লাগাইতে হয়। ভালো করে প্লেট ড্রাইভার, যদি এক্সট্রা হয় এক্সট্রা ড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে দিবেন। টাইট করার পর আপনারা দেখবেন ডাউন রড, ফ্যানের ফাঁকা, এগুলা কোনোটা লুজ আছে কি না, সবগুলা নাট ভালোভাবে টাইট করে নেবেন। তারপর আমরা ফ্যানটা ঝুলানোর জন্য রেডি করে ফেলতেছি। দেখুন আমরা 2টা ডানা ফ্যানের লাগিয়ে ফেললাম। এখন আমরা আরেকটা ডানা লাগাবো। দেখুন আমরা কিভাবে লাগাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করবেন। ডানাগুলা লাগানোর সময় নাটগুলা ভালোভাবে টাইট করে দিবেন। টাইট করে তারপর আপনারা ফ্যানটা লাগাবেন। মূলত এই ভিডিও করার কারণ হলো, অনেক ভাই আছে ফ্যানগুলা লাগানোর সময় নাটগুলা ভালোভাবে টাইট করে না, ওয়াশারগুলা টাইট করে না। ঝুলানোর পরে ওই ফ্যানটা কিট কিট আওয়াজ করে, নাটের লুসের কারণে ফ্যানেরও সমস্যা হয়। ফ্যানের বাতাস বরাবর আসে না, ফ্যানের পাখা টাল মারে। এখন আমরা ফ্যানটা ঝুলাই ফেললাম। ঝুলানোর সময় ভালো করে ক্যালামের নাটগুলো টাইট দিবেন। তারপর আপনারা সিলিং ডোজের মধ্যে, সিলিং ডোজ থাকলে সিলিং ডোজের মধ্যে দুইটা তারের সাথে লাগাবেন। লাগাইয়ে ভালো করে টাইট দিবেন। তারপর সিলিং ডোজের কভারটা লাগিয়ে দিবেন। তো আমরা আশা করি আমাদের ফ্যানটা কমপ্লিট, ঝোলানো হয়ে গেছে। এখন আমরা উপরের বাড়িটা টাইট করে দিয়ে ফ্যানটা চালিয়ে দেখব। ফ্যানটা হলো পাকিস্তানি ইন্দুস ফ্যান, খুব দারুণ একটা ফ্যান, অনেক ভালো ফ্যান, ঠান্ডা বাতাস। ওয়াও, ফ্যানটা এখন চলতেছে। আমাদের কাজটা আশা করি সম্পূর্ণ হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।